ঠান্ডায় বাড়ে কানের ব্যথা, হয় সংক্রমণও, যা ঘরোয়া উপায়ে প্রতিকার করুন। হাউ টু ট্রিট ইরাস ইন উইন্টার। যে কোনো ব্যথা কমাতে কাজে আসে লবঙ্গের তেল। লবঙ্গের তেলের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য, আর তাই কানের ব্যথা উপশমে অনেকে লবঙ্গ তেল ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। শরীরের সবচাইতে সংবেদনশীল অঙ্গের মধ্যে অন্যতম হলো কান। কানের সঙ্গে নাক এবং গলারও যোগ থাকে। বাইরের শব্দ শোনার একমাত্র মাধ্যম হলো কান। মস্তিষ্ক, নাক, মুখ, চোখের সঙ্গে গুরুত্বপূর্ণ যোগ থাকে কানের। এই শব্দ শুনলেই কিন্তু শরীর মন অন্যান্য কিছু থেকে দূরে থাকে। আর কানে একবার ব্যথা হলে সেই সঙ্গে দাঁত মাথাতেও যেন ব্যথা করতে থাকে। একইভাবে দাঁতে ব্যথা হলে কানেও ব্যথা করতে থাকে। শীতে সবচেয়ে বেশি ঠান্ডা লাগে কানে। গলায় স্কার্ফ বাঁধলেও কান খালি থাকে। ঠান্ডা হাওয়া পুরোপুরি কানে লাগলে ব্যথা বেশি হয়। শীতকালে যে কোনো সংক্রমণজনিত সমস্যা বাড়ে, আর তাই ভাইরাস ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকেও কানে ব্যথা হতে পারে। কানে ব্যথা হলে সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক না খেয়ে এইসব ঘরোয়া উপায়ে করুন প্রতিকার। তুলসীর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি অক্সিডেন্ট ও অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান। আছে ইমিউনো মডুলেটরি বৈশিষ্ট্য, যা ব্যথা এবং সংক্রমণ রোধ করতে সাহায্য করে। তুলসী পাতা ভালো করে পিষে নিয়ে তার রস কানের আশপাশে লাগালেও উপকার পাওয়া যায়। যে কোনো ব্যথা কমাতে কাজে আসে লবঙ্গের তেল। লবঙ্গের তেলের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য, আর তাই কানের ব্যথা উপশমে অনেকেই লবঙ্গ তেল ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। তিল তেলের মধ্যে লবঙ্গ ফেলে ফুটিয়ে নিন। এবার তা ঠান্ডা করে নিয়ে যে কানে ব্যথা তাতে এক ফোঁটা তেল ফেলে দিন। টি ট্রি অয়েলের মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা কানের ব্যথার জন্য খুবই কার্যকরী। এছাড়াও কাজে লাগাতে পারেন অলিভ অয়েল। অলিভ অয়েলের সঙ্গে টি ট্রি অয়েল একসঙ্গে মিশিয়ে নিন। এবার তা ভালো করে মিশিয়ে মাত্র এক ফোঁটা কানে লাগান। রসুন আর আদা কানের ফোলা ভাব কমাতে সাহায্য করে। তিন কোয়া রসুনের সঙ্গে এক চিমটে নুন মিশিয়ে কাপড়ে বেঁধে রাখুন। আদার রস বের করে তাও কানে লাগাতে পারেন। ইউক্যালিপটাস তেল এক ফোঁটা কানে লাগিয়ে গরম কাপড়ের স্যাক দিন, এতেও কাজ হবে। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন।